সাহিত্যে নোবেল জয়ী পাবলো নেরুদার কিছু অসাধারণ উক্তি সমূহ আজকের এই ভিডিওতে তুলে ধরলাম। একটি শিশু যদি না খেলে তাহলে সে শিশু নয়। একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি খেলতে পছন্দ না করে তাহলে বুঝতে হবে তিনি তার ভেতরে থাকা শিশু মন চিরদিনের জন্য হারিয়ে ফেলেছেন। হাসি হচ্ছে আত্মার ভাষা। তুমি গাছে সব ফুল কেটে ফেললেও বসন্তের আগমন আটকাতে পারবে না। কোনো একদিন কোনো না কোনোখানে যে কোনো জায়গায় অব্যক্তভাবে তুমি নিজেকে খুঁজে পাবে, আর সেই কোনোটাই হবে তোমার জীবনের শ্রেষ্ঠ সময়। ভালোবাসা ক্ষণস্থায়ী, কিন্তু ভালোবাসা ভুলে যাওয়ার স্থায়িত্ব অনেক। বসন্ত চেরি গাছের সাথে যা করে তা আমিও তোমার সাথে করতে চাই। আমি অন্য কারণ নয়, শুধু তোমার। যতক্ষণ না তোমার হাড়গুলো ছাই হয়ে যায় এবং আমার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যায়। আমি তাকে ভালোবাসতাম এবং কখনো কখনো সে আমাকে ভালোবাসত। আমাদের অনন্ত প্রেম কেবল আমাদের মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে রাখতে পারে। ভালোবাসার স্মৃতি থেকে জন্ম নেয়, বুদ্ধিমত্তা থেকে বাঁচে এবং ভুলে যাওয়া থেকে মরে যায়। একটি শিশু তার বেলুন দিয়ে যা করে তা ভালোবাসার সাথে করবে না। যখন তার কাছে থাকে তখন সেটা উপেক্ষা করে এবং যখন সে হারায় তখন সে কাঁদে। চাঁদ তোমার ত্বকের নিচে বাস করে। আমি তোমাকে এইভাবে ভালোবাসি কারণ আমি ভালোবাসার জন্য কোনো উপায় জানি না। তোমার প্রশস্ত চোখে একমাত্র আলো যা আমি নিভে যাওয়া নক্ষত্রপুঞ্জ থেকে জানি। প্রেম করা এবং বিদায় জানানো আমার নিয়তি ছিল। ভালোবাসা তখন জানতো যে একে প্রেম বলে, আর যখন তোমার নামে চোখ তুললাম আপনার হৃদয় আমার পথ ঠিক করে দিয়েছে। তিনি যিনি আমাকে ভালোবাসতেন বসন্তে মারা গিয়েছিলেন এবং বসন্তকে স্বর্গে নিয়ে গিয়েছিলেন। দেশ আছে, নদী আছে তোমার চোখে, আমার জন্মভূমি তোমার চোখে। আমি তাদের মধ্যে দিয়ে হাঁটছি। ক্ষুধার্ত রাতে তোমার জন্য তৃষ্ণা আমাকে তাড়া করে। কোনোদিন কোথাও যে কোনো জায়গায় অবিচ্ছিন্নভাবে আপনি নিজেকে খুঁজে পাবেন এবং এটি শুধুমাত্র এটিই হতে পারে আপনার জীবনের সবচেয়ে সুখী বা তিক্ত সময়। আপনি যদি পাহাড়ে আরোহণ না করেন তবে আপনি কখনোই দৃশ্য উপভোগ করতে পারবেন না। সুখ অভ্যন্তরে, বাহ্যিক নয়। এটি আমাদের কি আছে তার উপর নির্ভর করে না, তবে আমরা কি আছি তার উপর নির্ভর করে। শুধুমাত্র প্রবল ধৈর্যের সাথে আমরা সেই দুর্দান্ত শহরকে জয় করব যা সমস্ত মানুষকে আলো, ন্যায় বিচার এবং মর্যাদা দেবে। তাই কবিতা বৃথা গিয়ে যাবে না। যে ভ্রমণ করে না, যে পড়ে না, যে গান শোনে না, যে নিজের মধ্যে অনুগ্রহ খুঁজে পায় না, সে ধীরে ধীরে মারা যায়। এখন কত আছে যা আমাদের ত্বক খোলার পরিবর্তে আমাদের চোখ খুলে দেয়। পাগলের মধ্যে একটি নির্দিষ্ট আনন্দ আছে যা কেবল পাগলই জানে। আমরা কবিরা ঘৃণা করি এবং আমরা যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করি। লজ্জা হলো হৃদয়ের বাইরে একটি শর্ত, একটি বিভাগ, একটি মাত্র যা একাকিত্বের দিকে পরিচালিত করে। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন আমার কবিতা কি, আমি আপনাকে অবশ্যই বলবো আমি জানি না। কিন্তু তুমি যদি আমার কবিতাকে জিজ্ঞেস করো তাহলে বলবে আমি কে। ভাগ্য হলো ব্যর্থতার অজুহাত। যারা তাদের আধম প্রেমকে ধ্বংস করে, যারা নিজেদেরকে সাহায্য করতে দেয় না, তারা ধীরে ধীরে মরে। আমার কাছ থেকে রুটি কেড়ে নাও, যদি চাও জল নাও, কিন্তু তোমার হাসি আমাকে কখনো অস্বীকার করবে না। আমি এই শহরে জন্মেছি, পাহাড় এবং নদীর মাঝে আমার কবিতার জন্ম। বৃষ্টি আমার কণ্ঠস্বর দিয়েছে এবং কাঠের মতো বনি ভিজে যায়।